সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা। অনেকদিন পর একটা অঙ্কীয় 5.1 খুব সঠিক আসল ফলটা দেখাতে চলেছি। ঠিক আছে, সেটা হচ্ছে মডেল নাম্বার দেখতেই পাচ্ছেন, HTR কত 370। তো সেক্ষেত্রে সেটা ডিসপ্লে থেকে আরম্ভ করে সমস্ত কিছু ঠিক আছে, কোনো অটো স্ট্যান্ড বাই হয়ে যাচ্ছে না। এসব এদের প্রচুর রোগ আছে, অটো স্ট্যান্ড বাই হয়ে যাবে, হ্যাং হয়ে যাবে, কিন্তু এটা কিচ্ছু হচ্ছে না। স্ট্যান্ড বাই ঠিক আছে, মানে স্ট্যান্ড বাই নর্মাল আছে, ভলিউম কম বেশি সবই হচ্ছে, কিন্তু কোনো আউটপুট নেই। কিন্তু কোনো আউটপুট নেই, অথচ রিলে কিন্তু মানে স্পিকার প্রোটেকশন যে রিলে আছে সেই রিলে গুলো কিন্তু ছাড়ছে, অর্থাৎ স্পিকার কানেকশন আছে। সেখানে কি দেখতে হবে দেখুন বন্ধু, এখানে দেখান ভালো করে, ডিএস এর দিকে ভালো করে দেখবেন। এইখানে দেখুন, ভালো করে দেখান একদম। এইখানে দেখুন, এসটিকে দিয়ে তৈরি এটা, ঠিক আছে, এই সেট গুলো এসটিকে দিয়ে তৈরি হয়। এইখানে দেখুন ইনপুট গুলো নিয়েছে সি মানে সেন্টার, এফএল, আচ্ছা এইখানে আছে এই যে এফ আর। এখানে আমি সিগন্যাল গুলো চেক করছি, দেখুন মানে একদম মিউট হয়ে আছে সেটটা, দেখুন সিগন্যাল আছে, সেন্টারে সিগন্যাল আছে, এফএল সিগন্যাল আছে, সাউফার এটা কিন্তু ইনবিল্ট সাউফার, মানে আপনার প্যাসিভ সাউফার দিয়ে চলবে। এবার সারাউন্ডে দেখছি আছে, সারাউন্ডটা আছে, সারাউন্ড এল আছে, এখানে প্রত্যেকটা ইনপুট নিয়েছে। তার মানে এটাই বোঝাচ্ছে এইখান থেকে অ্যাম্পলিফায়ার ওকে গেল, দুটো এসটিকে আছে, একটা এসটিকের মধ্যে 3টে চ্যানেল আর একটা এসটিকের মধ্যে 3টে চ্যানেল, টোটাল 6টা চ্যানেল। এইখানটায় খেয়াল করবেন, এই জায়গাটা খেয়াল করবেন, এইখানে দুটো রেগুলেটর আছে, আইসি আছে 7815 আর 7915, অর্থাৎ কিনা 15 ভোল্ট প্লাস আর 15 ভোল্ট মাইনাস, সেটাও ঠিক আছে। দিয়ে এই রেজিস্ট্যান্স গুলো দিয়ে পেরিয়ে আর জেনারেটর দিয়ে ভোল্টেজটাকে 10 ভোল্ট করা হয়েছে, প্লাস 10 ভোল্ট মাইনাস 10 ভোল্ট করে। আমি বোর্ডটা খুলেছিলাম, আবার খুলতে হবে, খোলাই আছে। এর নিচে ঠিক আমার এই কাঠিটা যেখানে যাচ্ছে, এর নিচে একটা ভলিউম কন্ট্রোল আইসি, ইলেকট্রনিক ভলিউম কন্ট্রোল আইসি একটা আছে, সেই আইসিটাই কিন্তু খারাপ আছে। অর্থাৎ এইখানে আপনার ডিএসএলডি দেখলেন প্রত্যেকটা ইনপুট কিন্তু কমপ্লিটলি ওকে আছে, অর্থাৎ কিনা অ্যাম্পলিফায়ার টোটাল ওকে হয়ে গেল, এইখানকার যে পাওয়ার সাপ্লাই ওকে হয়ে গেল। এইবারে কি করছে, ভলিউম আইসিতে ঢুকছে, ইলেকট্রনিক ভলিউম কন্ট্রোল তো এই এনকোডার দিয়ে কাজ করবে, তো সেইটা ঢুকছে কিন্তু আর বেরোচ্ছে না। প্রত্যেকটা চ্যানেল ওই একটা আইসির মধ্যেই 5.1 করা আছে। ওই এইখানে একটা প্রি করা আছে, ওই 6টা চ্যানেলের প্রি করা আছে। সেই প্রি আইসিটাও খুব গরম হচ্ছে, সেটা পরের কথা। আগে আপনাকে এই আইসিটাকে চেঞ্জ করে দেখতে হবে। এইখানে যে আইসিটা আছে, পরের একটা ভিডিও নিশ্চয়ই যদি দেখাতে পারি, এখানে যে আইসিটা আছে ভলিউম ইলেকট্রনিক ভলিউম কন্ট্রোল আইসি, সেই আইসিটা যদি খারাপ, যদি খারাপ না 100% খারাপ আছে, ওই আইসিটা পাল্টাবার পর সাউন্ড কিন্তু আপনার চলে আসবে। তারপরে এফেক্ট গুলো, অর্থাৎ কিনা এই 6টা চ্যানেলের যে সেপারেশন, লো ফ্রিকোয়েন্সি, হাই ফ্রিকোয়েন্সি, মিড ফ্রিকোয়েন্সি, প্লাস এই যেটা প্রোলজিক বলে আর কি, সেই প্রোলজিক ব্যাপারটা যদি না আসে, তখন কিন্তু এই আইসিটা দেখতে হবে। তো আজ একটা একটা সাংঘাতিক ব্যাপার, মানে সাংঘাতিক ব্যাপার, সরি, খুব ভালো একটা ফল্ট দেখালাম। এই ধরনের সেট আসলে কিন্তু এইভাবেই আপনাদেরকে এগোতে হবে। আর এই সেটগুলো খুব খারাপ হয়, যতদিন চলে চললো, না হলে কিন্তু এই ধরনের প্রবলেম আমি প্রচুর প্রচুর ফেস করেছি এবং সারিয়েও দিয়েছি, এবং প্রচুর সেট আছে আমার কাছে এই ধরনের। বন্ধুরা আরেকবার এই কোম্পানিকে দিয়েছিল, কোম্পানি ওসব বাদ দিন, কোনো কোম্পানি সার্ভিস সেন্টার হয় না, হতে হয়ও নি আজ পর্যন্ত, নামে মাত্র। তো এই ক্ষেত্রে ওরা বলেছে এইচডিএমআই কার্ডটা খারাপ। ঠিক আছে, এইচডিএমআই কার্ড আপনি, আমি একটা ভালো কথা বলে দিচ্ছি, এইচডিএমআই কার্ড আমি ধরে নিলাম খারাপ, এই এইচডিএমআই কার্ড যদি বাদও দিই, এখানে জ্যাক থাকবে আর এখানে একটা তার আসবে এখানে, এটা যদি আপনি রিমুভও করেন তাতেও কিন্তু সেটা অন হয়ে যাবে। এইচডিএমআই কার্ডের সঙ্গে এইচডিএমআই কাজ করবে না, কিন্তু এইচডিএমআই কার্ড খারাপ থাকলে বাজবে না, একদম আউটপুট ইনপুট কিছু হবে না,
সেটা কিন্তু একদমই না। আপনারা জেনে রাখুন, যদি ভাবেন যে এইচডিএমআই কার্ড খারাপ, তাহলে এইচডিএমআই কার্ডটা তুলে ফেলে দেবেন। তারপর যদি নর্মাল হয় তো ভালো কথা। এটা কখনোই এইচডিএমআই কার্ড আমি খারাপ বা ভালো বলছি না, কিন্তু এটা এইচডিএমআই কার্ডের জন্য ফলটা না। এটা ওই 6 চ্যানেল ভলিউম কন্ট্রোলেরই ব্যাপার আছে। ওটাকে পাল্টানোর পরে ডিএসপি তে যেতে হবে। যদি ডিএসপি ভালো থাকে তো ভালো। ঠিক আছে বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। জয় হিন্দ, জয়।